বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের এই চ্যানেলে নতুন নতুন কিচেন টিপস আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা অনেক কিছু টিপস আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আপনারা ঘরে ইউজ করে আপনাদের কাজকে বহুতই আসান করে নিতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও আমরা রোজের 6টা থেকে 7টা আপলোড করে থাকি। তো ভিডিও দেখতে থাকুন আর দেখে এনজয় করুন, আর আপনাদের জীবনে এই সব ট্রিকগুলো অবশ্যই অ্যাড করবেন। দেখবেন আপনাদের কাজ কত সহজ হয়ে যাবে, যেটা আপনারা ইউজ করার পর বুঝতে পারবেন যে হ্যাঁ, এই ভিডিওতে আমরা কি দেখিয়েছি। আর ভিডিও দেখার পর কমেন্টে অবশ্যই